ভাই আমি বলবো না যে এটা পাবনা জেলা সেরা বা বাংলাদেশ সেরা, ঠিক আছে, তবে এটা একটা সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা পার্সেন্টেজ আছে। দর্শক ভাই দেখুক, দেখে তারপরে নিবে, ঠিক আছে। আর অনেক সময় টাকা থাকলে এই ধরনের বাচ্চা মেলানো যায় না। আর যে 4টা বকনা দেখালাম দর্শক ভাইরে, মানে অনেক সময় যদি দর্শক ভাইরে টাকা থাকে তাহলে সব বাচ্চা মেলানো যায় না। প্রতিটা বাচ্চা ডানোর কোটি এক একটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা হাটের পাশেই। দর্শক ভাই আর সবসময় সেফ জনের বকনা পাবে। আজকেও খুব সুন্দর সুন্দর কিউট বকনা 4টা বকনা দর্শক ভাইরা দেখাবো। কতটা পার্সেন্টেজ বা কোয়ালিটি দর্শক ভাই দেখে জাতমান দেখে নিবে, সমস্যা নাই। আচ্ছা, তো হাসান ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। চলেন ভাই, আজকে যে 4টা বকনা দেখাচ্ছি এই 4টা বকনাই একসাথে নিলে একবারে ফিক্সড 68,000 টাকার দাম থাকবে, একবারে পাইকারি রেট। আর সিঙ্গেলে নিলে দাম দর করে নেওয়া লাগবে। আচ্ছা, তো বন্ধুরা তাহলে আপনারা দেখছেন শুরুতে 68,000 টাকা লটে এটা 1 নম্বর বকনা। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। তো হাসান ভাই 1 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা? এটা একটা পিওর একটা এসিআই বীজের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল। কতটা পার্সেন্টেজ, অনেকে শখের ডাকে রানী বাচ্চা বলে, ঠিক আছে। মাথাটা দেখেন ছোট মাথা, ঠোঁটটা গোলাপি এবং কানটা ছোট আছে, লাভি কম্বল কিছু নাই। এই যে ঠোঁটটা কত সুন্দর, হ্যাঁ মানে কোয়ালিটি ফুল একটা বাচ্চা। লাভি কম্বলটা আপনারা দেখছেন, তো সে অর্থে ভালো পার্সেন্ট আশা করেন? হ্যাঁ, এগুলাই খুব একটা ভালো মানের গাভী হবে আশা করা যায় আল্লাহ পাক বাচ্চা রাখলে। গ্রোথটা ভালো আছে? হ্যাঁ, গ্রোথটা অনেক ভালো। হ্যাঁ, মাজার পয়েন্টটা দেখেন ডাবল বডির বাচ্চা একটা, ঠিক আছে। পা হাত পাগুলা মোটা। আর উলান পালানটা দর্শক বারে দেখা দেন। 4টা ভালো আসছে, নিপুল 4টা দেখছেন। 4টা নিপুল অনেক সুন্দর আসছে, ভালো জায়গা আছে, অনেক সুন্দর নিপুল আসছে। তাহলে হাসান ভাই বয়সটা কেমন হবে? এটা আপনার এখানে 2টা আছে 7 মাস আর 2টা আছে 8 মাস করে। তাহলে 1 নম্বরে বাচ্চাটা 7 মাস হবে? হ্যাঁ, 7 মাস। তাহলে বন্ধুরা এটা আপনারা দেখলেন 68,000 টাকা লটের 1 নম্বর বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক 7 মাস হবে। তারপরে দেখছেন 68,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ এটা একটা সুন্দর বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই 2 নম্বরে এটা জাতমান বয়সটা বেশি? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান পিওর একটা এসআই বীজের বাচ্চা। এটাও দেখেন লাভি কম্বল কিছু নাই কল ভাই। আমি বাচ্চা যদিও 4টা-5টা কালেকশন করি, সবসময় চিন্তা করে জাতমান কোয়ালিটির দিক দিয়ে ভালো থাকবে ইনশাল্লাহ। আপনার কালেকশনগুলো ভালো থাকে? হ্যাঁ, এখন এটা বাদ বাকি বিবেচনা করে দর্শক ভাই, আমার কথার উপরে না, জাতমান দেখে অবশ্যই নিতে হবে। পাগুলা দেখেন মোটা আছে, খুরগুলা স্ট্রেট খুর একবারে। এই যে মাজা টাজাগুলা দেখেন ডাবল বডির বাচ্চাগুলা দেখি, এটা উলান পালানটা ভাই। হ্যাঁ, নিপুল 4টা নিপুল অনেক সুন্দর নিপুল আছে। হ্যাঁ, অনেক সুন্দর 4টা নিপুল 4টা ঠিক আছে। হ্যাঁ, সাদা ধবধবে নিপুল আছে, অনেক সুন্দর। তো বন্ধুরা দেখছেন 68,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখেন, একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আর বয়সটা হবে এটা আনুমানিক 7 মাস। 7 মাস। মাশাআল্লাহ 68,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটাও দেখছেন, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তো হাসান ভাই 3 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা একটা এসিআই বীজের একটা বাচ্চা, খুবই কোয়ালিটি ফুল, খুবই গ্রোথ সম্পূর্ণ। এর মাথাটা দেখেন, আমি যে বলতেছি ভাই যে এসিআই বীজের বাচ্চাগুলো সবসময় এই ধরনের মাথাটা তার ছোট হবে আর ঠোঁটটা গোলাপি হবে। হ্যাঁ, লাভি কম্বল কিছু থাকবে না। খুব সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ, কানটা দেখেন ছোট কোন, মানে সুন্দর একটা সুন্দরই বড় লাগবে। জাতমান পার্সেন্টও ভালো হবে আশা করা যায়, অনেক ভালো হবে, অনেক ভালো হবে। যদি দর্শক ভাই নার্সিং করে লালন পালন করতে পারে কিছুদিন, এগুলা অনেক ভালো বিগ বডির গাভী হবে ইনশাআল্লাহ। দেখি উলান পালানটা, মাথাটা দেখেন ডাবল বডির বাচ্চা, মাথাটা ভার আছে, অনেক ভার বাচ্চা, লম্বা চড়া আছে, ভালো দেখছি। হ্যাঁ, উলান পালানটা দেখেন ভাই 4টা নিপুল সাদা, ঠিক আছে, নিপুল 4টা অনেক সুন্দর। দেখছেন 68,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, কতটা কিউট বকনা দেখলেই বুঝতে পারবে। ভালোকে সবাই ভালোই বলতে হবে ইনশাআল্লাহ। এটা একটু বড় সহ দেখছি, এটার বয়সটা হবে আনুমানিক 8 মাস ভাই। মানে জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কম নাই বাচ্চাটার। তারপরে দেখছেন 68,000 টাকা লটে এটা 4 নম্বর বকনা, এটা একটু বড় সহ দেখছি ভাই। এই বকনাটা জাতমান বয়স? এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুবই কোয়ালিটি ফুল বাচ্চা। বাচ্চাটার চামড়া খুবই লুজ, রসুনের চুচার মতন চামচুচা, অনেক হাইট হবে, অনেক বিগ বডির গাভী হবে, বড় মাপের একটা গাভী হবে আসলে। হ্যাঁ, এটা আরো দেখেন ডাবল বডির বাচ্চা, খুব খানিয়ালা, ঠোঁট গোলাপি আছে, কান্ডাকল ছোট,
কানটা দেখা দেন, ছোট লাভি কম্বলটাও নাই, না লাভি কম্বল নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বকনা আর কি। আজ যে 4টা বকনা দেখাচ্ছি কারো শ্রেণী কম না, 4টাই কিউট বকনা। কোনো দর্শক ভাই আসলাম মনে করবে 4টা বকনার খুব পছন্দ হবে আশা করা যায়। মাজাটা দেখেন, মাজাটা খুব ভারী মাজা, একটা ডাবল বডির যে বাচ্চাগুলা বলি আমরা, ভারী মাজা, নেস্টেজ ছোট আছে। উলানটা দেখা দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পাচ্ছে, পালানো ভালো আছে, হ্যাঁ অনেক সুন্দর, মনে হচ্ছে প্রেগনেন্ট অবস্থা। জায়গা আছে উলানে, হ্যাঁ জায়গা কি দেখছেন, অনেক সুন্দর জায়গা। তাহলে হাসান ভাই 4 নম্বর, এটা বয়সটা 8 মাস হবে, এটা 8 মাস একটু প্লাস 8 করেছে মাস প্লাস হবে আর কি। হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে 68,000 টাকা লটের 4 নম্বর বকনা হলস্টেইন ফ্রিজিয়ান, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে 68,000 করে। 68,000 টাকা। আলাদাভাবে নিতে চাইলে, কেটে নিতে চাইলে সেক্ষেত্রে দামে একটু ভিন্নতা আসবে ভাই। হাসান ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলেন? দর্শকদের বলি আসলে মানে হুটহাট করে আপনি 10-15টা গরু নিয়ে বাড়ি চলে গেলেন অনলাইনে, মানে অনলাইনে দেখে, এমন করে এটা না নিয়ে দর্শক বারের সরজমিনে আমাদের কাছে আসতে হবে। আসি দেখে শুনে আপনি নেন, 4টা-5টা গরু দেখে শুনে জাতমান দেখে যে কথা কাজে মানে কতটুকু মিল আছে, আমরা যে বলতেছি জাতমানের গরু আপনি দেখে তারপরে নেন, আমরা এটা মনে করি সর্বোচ্চ ভালো হয়, ঠিক আছে। আর যে 4টা বকনা দেখালাম একবারে সীমিত দামে, মানে একবারে সীমিত দামে দর্শক ভাই দেখবে যে এই রেটে এই দামে বকনার যে দামটা বলে দিছি, যাচাই বাছাই করে দর্শক ভাই নেবে, সমস্যা নাই। আচ্ছা হাসান ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।